হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তানিয়া আপনাদের সাথে আছি তানিস কালেকশন থেকে। তো দেখেন, আজকে আমি এই যে নোহা ইলেকট্রিক কেটলিটার অনেক বেশি রেসপন্স পাইছি এই ভিডিওটার। আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি আমাকে সাপোর্ট করেছেন, সেই জন্য আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সো আর কথা বাড়াবো না, এখন এই কেটলিটা দিয়ে এই ইলেকট্রিক যে নোয়া ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলিটা আপনারা সবাই জানতে চেয়েছেন আপু এটা দিয়ে কী করা যায়। ওকে, আজকে প্রথমে আমি এটা মানে একটা কেটলিতে আমি দুধ ঢেলে নেব। দুধ ঢেলে নিয়ে মানে আমি কিন্তু অলরেডি দেখেন 2টা কেটলি কিনা ফেলছি। মানে এটা এত বেশি ইউজফুল ভাই রে ভাই। আমি কিন্তু এই ব্র্যান্ডের প্রমোটর না, ওকে, আমার কাছে ভালো লাগছে। আর শীতে তো আপনারা জানেন মুরব্বি আছে আমার বাসায়, যারা আমার রেগুলার ব্লগ দেখেন। আমার বাসায় শাশুড়ি আছে, সো বাচ্চা আছে, তো এই জন্য আমার এটা খুবই দরকার, খুবই। আর যেহেতু আমি গ্রামে থাকি আমার অনেক বেশি দরকার। আচ্ছা, দুধটা আমি একটা কেটলিতে ঢেলে দিলাম, এখন গরম দিতেছি। জাস্ট মানে ইমাজিন করতে পারবেন না কত কুইক, কত ফাস্ট এটা সার্ভিস দেয়। মানে 1 মিনিটের মধ্যে, বিলিভ মি অর নট, মানে 1 মিনিটের মধ্যে এটা কিন্তু একদম বয়েল শুরু করছে। আমি জাস্ট কিন্তু একদম কাট করি নাই খুব একটা, জাস্ট দিছি, সুইচটা অন করছি, আর দেখেন কত ইজিলি। তবে হ্যাঁ, দুধ জাল দিয়ে কিন্তু এখন দাঁড়াইয়াই থাকতে হবে, একদম 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু বলক হয়। সো দাঁড়ায় না থাকলে দুধটা কিন্তু বলক হয়ে পড়ে যাবে। তো আচ্ছা, দুধটা একটু বলক হোক, এই ফাঁকে আমি চায়ের পানি দিই। এই কেটলিটা দেখেন, আমরা চা খাইতে খাইতে একদম কেটলির মধ্যে দাগ পড়ে গেছে। এটা শুধু আমরা ডিম সিদ্ধ খাই আর চা করি, আলু সিদ্ধ করি, মানে সিদ্ধর কাজ। আর এটা এখনও ফ্রেশ আছে, কারণ এটার মধ্যে দুধ মানে সাদা জাতীয় যেসব খাবারগুলি আছে না, আমরা এগুলি বয়েল করি। নুডলস, দুধ এগুলি করি এটার মধ্যে। দেখেন কত তাড়াতাড়ি আমি ফু দিতেছি, কারণ আমি পারতেছিলাম না। সো এখন এটা তুলে ফেলো, মানে 2 মিনিটের মধ্যে দুধটা কিন্তু বলক হয়ে গেছে, যেটা একটা ইলেকট্রিক চুলায় অনেকক্ষণ লাগে এটা বয়েল হইতে, বা গ্যাসের চুলাটা লো করো বাড়াও, এই সেই হাবিজাবি অনেক ঝামেলা। সো হয়ে গেল এটা। এবার আমরা চলেন চা করে দেখাই। আর ভিডিওটা ফ্রেন্ডস যদি একটু ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, আমি একটু কুইক ভিডিওটা করতেছি, কারণ লং ভিডিও আপনারা বেশি লাইক করেন না। সো এটার মধ্যে একবারে পানি, চিনি আর চাপাতি দিয়ে আমি একবারে বসাইছি। আপনারা কিন্তু এই কাজটা নাও করতে পারেন, পানি বলক হইলে পরে কিন্তু চিনি অ্যাড করতে পারেন। তারপর একটু মানে, আর এটা কি একদম অটোমেটিক, যখন বলক হয় নিজে নিজে অফ হয়ে যায়, যখন ফুল বলক হয়ে যায় পানিটা নিজেই বন্ধ হয়ে যায়। সো এত ওয়ারিড হওয়ার কিছু নাই, টেন্স নেওয়ার কিছু নেই। তো এই যে অবস্থা, চাপাতি চিনি আমি একবারে দিছি, কারণ আমি ভিডিও দেখাবো আর রং চা আমার একটু খাইতে হবে, কারণ আমার একটু গলাটা ব্যথা আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ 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 লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন প্লিজ গাইজ। আমার সবগুলি ভিডিও আপনারা একটু দেখবেন, আপনাদের ভালো যদি একটু লাগে, মানে আপনাদের যদি একটু মনের মধ্যে ঢুকতে পারি, ওখানেই আমার সার্থকতা। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। সো প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন কত তাড়াতাড়ি আমার চাও কিন্তু রেডি হয়ে গেল। সো এটা আলু সিদ্ধ করতে পারবেন, নুডলস সিদ্ধ করতে পারবেন, চা করতে পারবেন, পানি গরম তো আছেই। তো এই হলো আমার মুরগির বাচ্চা কাচ্চা। ভিডিওটা আজকে শেষ করতে হয়েছে। আরও যদি নোয়া ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলির কোনো ইউজফুল ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আচ্ছা, দুধ গরম করা যায়, উজুর পানি করা যায়, তারপর বাচ্চাদের গোসলের জন্য পানি গরম করা যায়, এটা খুবই কুইক কাজ করে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।